হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল টু আ নিউ ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি প্রীতম, আমি নেহা। তোমরা দেখছো কাপেল রাইডার প্রীতম নেহা। তো গাইস, তোমরা তো দেখেছিলে কালকে আমরা এসে পৌঁছে গেছিলাম প্রায় তোমার এই শিলিগুড়ির এখানে। তো আমরা শিলিগুড়ি ঢুকতে ঢুকতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিল। তো তারপরে আর মানে এখানে পৌঁছে শিলিগুড়িতে আর ভিডিও করা হয়নি, যেহেতু আমরা মানে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো পৌঁছানোর পর আমরা আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ফোনের আর গোপ্রোর দুটোরই ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো। তারপর আমরা আবার ওই দুটোকে চার্জে দিলাম, দিয়ে আমরা একটু সেলিব্রেশন করলাম। সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আজকে আমাদের অ্যানিভার্সারি, আমরা আবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে গেছি সকাল সকাল দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর এখন আমরা এখান থেকে ঠিক দার্জিলিং না, দার্জিলিং থেকে কিছুটা কিলোমিটার আগে সোনাদা বলে একটা জায়গা আছে। তো আমরা ওই সোনাদার ওখানে একটা রিসর্ট বুক করেছি। তো আমরা ওই রিসর্টটাতে যাবো। তো তোমরা দেখতে থাকো। এখন আমরা প্রায় শিলিগুড়ি দ্বীপের কাছাকাছি চলেও এসেছি। আর এখান থেকে আমরা কাশিয়ানের রোডটা দিয়ে উঠবো, কারণ আমাদেরকে কাশিয়ান থেকে কিছুটা দূরেই ওই সোনাদা বলে জায়গাটাতে আমরা ওই রিসর্টটা বুক করি। অ্যাকচুয়ালি আমরা বুকিং করেছিলাম কালকে, মানে আগামীকালকে, যেহেতু আমরা আগামীকাল ওই সোনাদাতে রিচ করতে পারিনি। তো তাই জন্য আমরা শিলিগুড়িতে স্টে করে গেছিলাম। আমরা ভেবেছিলাম একদিনেই আমরা সোনাদা ঢুকে যাব, কিন্তু আমরা ঢুকতে পারিনি। তাই আমরা শিলিগুড়িতেই থেকে গেছিলাম, রাত্রি হয়ে গেছিলো, তাই শিলিগুড়িতে স্টে করে গেছিলাম। আজ সকাল সকাল আমরা ঘুম থেকে উঠেই রেডি হয়ে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এখান থেকে এবার আমাদের আর বেশিক্ষণ টাইম লাগবে না, গাড়ি 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাবো। কারণ একটু ফটোশ্যুট করবো, ভিডিও করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই ফটো ভিডিও তুলতে 1-2 ঘন্টা টাইম লাগবে। একবার আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এই ভিডিওটাতে কিছু প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আমি যেই ফুটেজগুলো শ্যুট করেছিলাম সেই ফুটেজের একটাও ফুটেজে সাউন্ডই আসে। দিনের ফার্স্ট দিনেও ফুটেজে সাউন্ড আসেনি, আজকেও দেখছি যে আজকেরও কিছু ফুটেজে সাউন্ড অডিওটা রেকর্ডেড হয়নি। তো এবার আমাকে এই অডিওটা পুরো আলাদাভাবে দিতে হচ্ছে। তো তাই জন্য ভিডিওগুলো এডিট করতে হেভি সমস্যা হচ্ছে। তো কিছু করার নেই, যেহেতু ভিডিওগুলো করেছি এত কষ্ট করে, তো তোমাদের সাথে শেয়ার তো আমি করবোই এই ভিডিওগুলো। তো তোমরা ভিডিওটা দেখো। এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা একটা নর্থ বেঙ্গল রাইড করব। তো অনেক দিন থেকে প্ল্যানিং করার পর আলটিমেটলি এই রাইডটা হয়েছে। কিন্তু এই যে প্রবলেমগুলো, এই প্রবলেম তো পিছন ছাড়বে না। তো প্রবলেম আসতেই থাকবে, আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে। তো ভিডিওর অডিওটা চলে গেছিলো, তারপর মুডটা খারাপ হয়ে গেছিলো অনেকটাই। কিন্তু তাও যাই করে হোক আমি এই ভিডিওটাকে মানে ছাড়তে হবে, তাই জন্যে এডিট করে রেডি করে ছাড়ছি। তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো বলো। আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তোমাদেরকে আগে বললাম যে আজকে আমাদের অ্যানিভার্সারি। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সোনাদার উদ্দেশ্যে। আর এখান থেকে সোনাদা হচ্ছে কারিব 70-80 কিলোমিটার মতন। তো আমাদের যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, বাট আমরা একটু দাঁড়িয়ে ফটো ফটো তুলবো। এখনো ব্রেকফাস্ট করিনি, একটু ব্রেকফাস্ট করব, তারপর আমরা একদম সোজা সোনাদাতে এই রিসর্টে ঢুকবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মনে হচ্ছে সামনের টাকাটা হচ্ছে। হাওয়াটাও চেক করতে হবে, হাওয়াটাও মানে খুবই
খাবি? ডাব মোদি, ডাব খাবি? নাম একটু খালি রাস্তার জন্য এখানে ঘুরে জল
গাইস জাস্ট এইবার এখান থেকে আমাদের পাহাড়ের জার্নি স্টার্ট। তো এরপর থেকে তোমরা যে কটা ভিডিও দেখবে সেটা পুরোটাই এবার পাহাড়ে। তো ফার্স্ট টাইম আমরা এই পাহাড়ের এখান থেকে যে ভিউটা পেয়েছিলাম সেটা একটা মানে অসাধারণ একটা মুহূর্ত ছিল, কারণ আমাদের ফার্স্ট পাহাড়ে বাইক রাইড, তাও আবার সোজা একদম দার্জিলিং। তো ফার্স্ট টাইম দার্জিলিং আমরা গেলাম এরকম বাইক নিয়ে, অসাধারণ অনুভূতি ছিল। আর আমরা এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা থেকে যখন ফার্স্ট পাহাড়টাকে দেখলাম, জাস্ট ওয়াও, তোমরা খালি দেখো, জাস্ট ওই যে দূরে যেই ভিউটা দেখা যাচ্ছে ওটা অসাধারণ। যখন আমরা আরো কাছে যাব তখন তোমরা খালি দেখবে। আর এখান থেকেই অপূর্ব লাগছে এই পাহাড়টাকে, মানে কিছু বলারই নেই, জাস্ট অসাধারণ। তোমরা খালি দেখতে থাকো। Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free. Sometimes you need to go and take a step back to see the truth around you. From a distance you can tell. You and me were meant to be in the great outdoors, forever free. You and me meant to be in the great outdoors, forever free. গাইস দেখো, আমরা পৌঁছে গেছি দার্জিলিং। আর এই যে আমরা উঠছি এখন পাহাড়ে, পাহাড়ের ওপরে ভিউটা দেখো, পুরো ওপরে কুয়াশা। ও এখানে তো একটা ফটো উঠাতেই হবে, ওই জায়গাটায় উঠাবো। একটুখানি আগা ওই জায়গাটাতে। ওই দিকের একটা ফটো তুল, ওইটা। ঠিক আছে, ঠিক আছে। আর আমাদের একটা ফটো তুল, রজ নিচে নাম। চলো গুপ্তুদা,
ওটো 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 কি লাগছে দেখো, জায়গাটা কি অসাধারণ। এদিকে পাহাড়, ওইদিকে পাহাড়, আর নিচ দিয়ে পুরো শিলিগুড়ি শহরটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা আরেকটু ওপরে উঠে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। আমরা এই কার্শিয়ান ঢুকছি সবে, প্রায় চলে এসেছি কার্শিয়ানের এখানে। আরেকটুখানি আছে, উঠে গিয়ে দেখাচ্ছি। অসাধারণ লাগছে ভাই, নিচের শহর। আর আমরা চলে এসেছি দার্জিলিং পাহাড়ের ওপরে। আমাদের এবছরে অ্যানিভার্সারি ফুল সাকসেসফুল। আগেই আমরা যাচ্ছিলাম পরে। জয় মা তারা মা, জয় মা, জয় বাবা বাম্বা ভোলেনাথ শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলে জয় ভোলে।
হ্যালো গাইস, আমরা পৌঁছে গেছি সোনাডা। আর আমরা এখন আছি এই যে ওরিয়েন্ট রিট্রিট রিসর্টের সামনে। আর আমরা এখানেই রুম বুক করেছিলাম এই ওরিয়েন্ট রিট্রিট রিসর্টে। তো আমরা এখন এখানে চলে এসেছি। আর এখন আমরা ভেতরে মানে রিসর্টের ভেতরের দিকে যাব। তো চলো তোমরা আমাদের সাথে রিসর্টের ভেতরটা দেখো কিরকম। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, দার্জিলিং থেকে একটুখানি আগে আছে 10 কিলোমিটার। তোমরা চাইলে এখানে এসে এই রিসর্টটা বুক করতে পারো। খুব সুন্দর, মানে রিসর্টের আরো নিচে যেই অ্যাম্বিয়েন্সটা আছে খুবই সুন্দর, ভেতরের প্রকৃতিটা তো অসাধারণ। যে আমরা নামছি নিচে, সেই ওপর থেকে আমরা নিচে নেমে এলাম। আর এখনো নিচে নামতে হবে। এই যে এইদিকে এটা হচ্ছে রিসেপশন। তোমার জুতোর ফিতে খুলে গেছে। কি সুন্দর আওয়াজ হচ্ছে না? ঠিক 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 ঠিক। কোথায় ও? তো গাইস আমরা এখন এই যে চলে এসেছি কটেজগুলো, দেখো এই যে। আর এইখানে হচ্ছে এই যে গুপ্তুদা, এই যে মোটি, এই যে আমি। আমার একটা নাম আছে। জাস্ট লুক, হ্যাঁ আওয়ার কটেজ। কোনটা আমাদের? এই সামনেরটা? ওইটা? এইদিকে কাজ দেওয়া? আমি তো বললাম ওইদিকে কাজ দেওয়া। ও একই ব্যাপার, এদিকে আর ওদিক। এটাই লাস্ট। হ্যাঁ লুক মা। চাবি দিয়েই চলে গেছে। খোলো। জাস্ট অসম এই জায়গাটা। এই যে একটা ওয়াল পুরোটা কাঁচের, অসাধারণ লাগছে। আর এইদিকে ওয়াশরুমটা ঠিক আছে মোটামুটি মোটামুটি, অত এই না। কারণ এটা পুরো এটা অ্যাকচুয়ালি পুরো নেচারের মধ্যে আছে বলে এই ক্যাম্পটা এরকম। তো ভালো, অ্যাম্বিয়েন্সটা ভালো এখানকার, হেভি সুন্দর। কিন্তু ওই ম্যানেজারটা একটু রুড আছে। আর এই যে আমাদের নেহা, অ্যানিভার্সারি গার্ল। অ্যানিভার্সারি গার্ল না, ওয়াইফ। অ্যানিভার্সারি ওয়াইফ। হ্যাপি অ্যানিভার্সারি। গুপ্তুদা, থ্যাংক ইউ। এই ইনস্ট্রাকশন আমি ফোন করে বলেছি। তো বার্থডে কাপলস, চিয়ার্স টু 5 ইয়ার্স। বার্থডে কাপল। হ্যাঁ এই সরি সরি সরি, এটা তোর গিফট। না না পড়িয়ে দে। অ্যানিভার্সারি তো করিয়ে দেবে।
তো গাইস আমি এই ডায়মন্ড রিংটা নিয়ে আমি গিফট করেছিলাম, আর আমাদের এই ভিডিওটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও ভিডিওটাকে। টাটা, গুড বাই। It's caught in the crossfire. It's caught in the crossfire.